দেবতার ক্রাশ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল ও বৃদ্ধ নরনারী। নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে, পুণ্যলোভাতুর মোক্ষদা কহিল আসি। হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুগতি, কেবল মিনতি করে। অনুরোধ তার এড়ানো কঠিন বড়, স্থান কোথা আর? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ। নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসে অশ্রু জলে ভরিয়া নয়ন। কোলে তারে টেনে লয়, সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসির বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সে তা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন ওরে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আঁকড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক, সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বনে বিধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বোলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহার সামলিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও, কোথায় এরে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াত মাস দুই কাল, তোমারে ফিরিয়া দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়াইয়ে রহিল ঘাটে যত কুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা। তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা, জোয়ারের আসে কৌতূহলের অবসান। কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ, মাসির কোলের লাগি। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিঙ্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লোলুপ লেরি জিহব সর্পসমকুর। খল জল ছল ভরা তুলি লক্ষ্য ফণা ফুঁসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের। লালায় তো মুখ,
হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্ব উপদ্রব সভা, আনন্দ ভবন। শ্যামলা কমলা যেথা যেই কেহই থাকে, অদৃশ্য দুবাহু মেলিছে টানিছে তাহাকে। অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে, দিগন্ত বিস্মৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসব কণ্ঠে শুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহতা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইর আশার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান। কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ বসিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে ছড়ি তরিত উত্তরমুখী, খুলে দিল তরি। রাখাল শুধাই আসে ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রুশ তুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ কমে উঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পরিবালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর মেরে উত্তাল উদ্দাম, তরণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীদল। কোথা তীর? চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল, আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে। আকাশেরে দেয় গালি ফেনিল আক্রোশে, একদিকে যায় দেখা অতি দূর তীর ও প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির রাশি। প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী, উদ্ধত বিদ্রোহ ভরে। নাহিমা নেহাল ঘুরে টলমল তরি, অশান্ত মাতাল মৌর সম। তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম, নরনারী কণে কাঁপাইছে থরহরি। কেউ হতভাগ, কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক, ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশ মুখে। চক্ষু মুদি করে জব জননীর বুকে, রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ? যা মেনেছে দেয় নাই, তাই এত ঢেউ, অসময়ে তুফান। শুনো এই বেলা, করম ও মানত রক্ষা, করিও না খেলা ক্রুব্ধ দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র, যাহা কিছু জলে ফেলে দিল, না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায়ে লয়ে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠে কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি, এই সে রমণী, দেবতারে সঁপে দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে। এক বাক্যে গর্জে ওঠেন তারা সে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দীর্ঘ করে রাখালেরে প্রাণপণে বক্ষ চাপি ধরে হর্ষিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা। রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেবতার ঋণ, সত্যভঙ্গ করে এতগুলি প্রাণে তুই ডোবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রসি বসে ও অন্তর্যামী সেই সত্য হলো। সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালের নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে। মৈত্র মুদি দুই আঁখি ফিরায় কহিল, মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে, কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা। দংশিল বৃশ্চিক দংশ, মাসি মাসি মাসি। বিন্ধিল বহ্নির সলারুদ্ধ কর্ণে আজি নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকারে উঠিল বিপ্র, রাখ রাখ রাখ, চকিতে হেরিল চাহি মূর্ছা আছে পড়ে। মোক্ষদা চরণে তাহার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ। মাসি বলি ফুকরিয়া মিলালো বালক অন্তত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বাড়ির ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরায় আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।